আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দ্য সিক্রেট হিস্টোরি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে এই ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ এমন অজানা বিষয় রয়ে গেছে যা সম্পর্কে আমরা ভাবতেও পারি না, কিন্তু ভালো উপস্থাপনার জন্য আমরা এই মজার বিষয়গুলোকে উপভোগ করতে পারি না। তাই দ্য সিক্রেট হিস্টোরি এই চ্যানেলটিতে প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অল্প অল্প করে কিছু অজানা বিষয় এবং রহস্যময় তথ্যগুলো জানানো হবে। তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, যাতে করে পরবর্তী এরকম মজার মজার তথ্য এবং রহস্যময় ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তথ্য নম্বর 1। বন্ধুরা, আমরা পৃথিবীতে সবচাইতে ছোট প্রাণী হিসেবে পিঁপড়েকেই চিনে থাকি, কিন্তু আপনি কি জানেন এই পিঁপড়ার মধ্যে এমন একটি গুণ এবং এমন শক্তি রয়েছে যা সাধারণত কোনো মানুষ অথবা কোনো প্রাণীর মধ্যে নেই? হ্যাঁ বন্ধুরা, পিঁপড়া একমাত্র প্রাণী যে কিনা কখনোই ঘুমায় না, এবং কি সে তার ওজনের থেকেও 10 গুণ ভারী জিনিসও বহন করে থাকে। তথ্য নম্বর 2। বন্ধুরা, আমরা সকলেই জিরাফ নামক এই লম্বা প্রাণীটিকে চিনে থাকি, কিন্তু আপনি কি জিরাফের পাওয়ার সম্পর্কে জানেন? বন্ধুরা, বনের রাজা সিংহকেও জিরাফ তার পা দিয়ে লাথি মেরে নিমিষেই মেরে ফেলতে পারে। তথ্য নম্বর 3। বন্ধুরা, আমরা সকলেই আমাদের বাসার সামনের পুকুরে অথবা নদীতে শামুক দেখেছি, কিন্তু আপনি কি জানেন শামুক একাধারে কত দিন ঘুমাতে পারে? বন্ধুরা, শামুক একটানা 1000 দিনেরও বেশি, প্রায় 3 বছর একাধারে ঘুমাতে পারে। তথ্য নম্বর 4। বন্ধুরা, আমরা হলিউডের কোনো অ্যানিমেটেড সিনেমায় অথবা বরফের পাহাড়ে পেঙ্গুইন পাখিকে সাঁতার কাটতে দেখেছি, কিন্তু আপনি কি জানেন পেঙ্গুইন পাখি সাঁতার কাটতে জানলেও করতে পারে না? তথ্য নম্বর 5। বন্ধুরা, আমরা তো প্রাণী জগতের মধ্যে হরিণকে সকলেই চিনি, কেননা হরিণ এমন একটি সুন্দর প্রাণী যাকে দেখলে আমাদের চোখটা জুড়িয়ে যায়, কিন্তু আপনি কি জানেন এই হরিণ এত পরিশ্রম করার পরেও সারাদিনে কতক্ষণ ঘুমিয়ে থাকে? বন্ধুরা, হরিণ বাঘের ধাওয়া খেয়েও এত পরিশ্রম করার পরেও সারাদিনে মাত্র 5 মিনিট ঘুমিয়ে থাকে। তথ্য নম্বর 6। বন্ধুরা, পৃথিবীতে এমন যত প্রাণী আছে যারা তাদের বাচ্চাদেরকে দুধ পান করিয়ে থাকে, এমন সকল প্রাণী লাফাতে পারে, শুধুমাত্র একটি প্রাণী বাদে। হ্যাঁ বন্ধুরা, স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে হাতি একমাত্র প্রাণী যে কিনা লাফাতে পারে না। তথ্য নম্বর 7। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বাজ পাখি সম্পর্কে এমন একটি তথ্য দেব যার কাছে আধুনিক প্রযুক্তিও হার মানতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, বাজ পাখি 1 মাইল উপর থেকেও একটা ফড়িংকে শনাক্ত করতে পারে। তথ্য নম্বর 8। বন্ধুরা, আমরা হয়তো পৃথিবীতে পাশাপাশি দুটি কাজ একসাথে করতে সক্ষম, কিন্তু আপনি কি কখনো একদিক দিয়ে ঘুমানো আবার আরেক দিক দিয়ে একটি কাজ করতে পেরেছেন? বন্ধুরা, পৃথিবীতে শুধু ডলফিন মাছ এমন একটি প্রাণী যে কিনা একদিক দিয়ে ঘুমানো আবার একই সময়ে সাঁতারও কাটতে পারে। তথ্য নম্বর 9। বন্ধুরা, আমরা পৃথিবীতে বসবাসরত প্রত্যেকটি মানুষের অথবা পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটি প্রাণীরই কোনো না কোনো সময় কোনো না কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ি, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি প্রাণী রয়েছে যে কখনোই কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয় না? বন্ধুরা, পৃথিবীতে সামুদ্রিক হাঙ্গর এমন একটি প্রাণী যে কিনা কোনো রোগ ব্যাধিতে কখনোই আক্রান্ত হয় না। তো বন্ধুরা, আল্লাহর এই অপরূপ সৃষ্টি প্রাণী জগৎ সম্পর্কে যদি এই অবাক করা তথ্যগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনার মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষের কাছে, এবং কি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, যাতে করে এরকম মজার মজার তথ্যগুলো, অবাক করা বিষয়গুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।